ধূপপানি ঝর্ণা, স্থানীয়রা এটাকে সাদা পানির ঝর্ণাও বলে থাকে। মায়াবী পাহাড়ের দৃষ্টিনন্দন জলধারা ঝর্ণা। আর বাংলাদেশের মধ্যে যতগুলো সুন্দর ঝর্ণা আছে তার মধ্যে অন্যতম অনিন্দ সুন্দর একটি ঝর্ণা এই ধূপপানি ঝর্ণা। বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে যাব এই ধূপপানি ঝর্ণায়। তো চলুন আমার সাথে ধূপপানি ঝর্ণায়। হ্যালো, গুড মর্নিং সবাইকে। ওয়েলকাম করছি ফারজানা অ্যান্ড ফয়সালস ব্লগের আরেকটি পর্বে। এবং আজকের পর্বে আমরা ধূপপানি ঝর্ণা আপনাদেরকে নিয়ে এক্সপ্লোর করব। এখন আছি বিলাইছড়ি উপজেলায়। এখান থেকে ট্রলার যোগে আমাদেরকে কিছুটা এগিয়ে দিয়ে আসবে, দেন ট্র্যাক করে আমাদেরকে যেতে হবে ধূপপানি ঝর্ণায়। বন্ধুরা, আমি ভীষণ এক্সাইটেড। যদিও গতকাল ট্র্যাক করে আমার হাত পায়ের অবস্থা প্রচণ্ড খারাপ, কোথাও অনেক জায়গায় ছিলে গিয়েছে, পায়ে ব্যথা পেয়েছি, বাট ইটস ওকে। তো চলুন আপনাদেরকে সাথে নিয়ে যাই আজকের ধূপপানি ঝর্ণায়। লেটস গো অ্যান্ড লেটস ক্রিয়েট নিউ মেমোরিজ। দেখেন ওই পাশে মেঘ আর পাহাড়ের খেলা। ওয়াও, আশপাশের পরিবেশটা কি সুন্দর লাগছে। এখন আমি ট্রলারে উঠছি। ওই যে দূরে কিভাবে দেখেন মেঘ ঢুকছে। ট্রলার ছেড়ে দিবে। বন্ধুরা, আমরা এখন আছি বিলাইছড়ি জোনের ধূপপানি ঝর্ণায় যাওয়ার সময় যে চেকপোস্টটি আছে, এখানে সবার আইডি কার্ড জমা নিচ্ছে। তো আইডি কার্ড জমা দেওয়ার জন্য আমরা এখানে সবাই দাঁড়িয়েছি। এখানে বেশ কয়েকটা জায়গায় আপনাকে আইডি কার্ড, নাম, ফোন নাম্বার এন্ট্রি করে তারপরে যেতে হবে। আইডি নাম্বার মনে আছে? কেমনে বলবো যে আপনার আইডি? এই ছবিতে বোঝা যায়, এই যে এই ছবিতে বোঝা যাচ্ছে। আমাদের আপাতত ট্রলারের জার্নি শেষ। আমরা এখন যাচ্ছি আপুর সাথে, নো টেনশন। ওকে, এখানে সবাই ওয়েট করছে একটু চা পানি খেয়ে, দেন বাস নিব, হাঁটতে সুবিধা হবে। দেখেন কাদার লেভেল, গতকালকে বৃষ্টি হয়েছে, আই রে প্রচুর পরিমাণে কাদা। এই কাদার মধ্যে দিয়ে এখন হেঁটে যেতে হবে। দুই সিঁড়িকার উঠতেছে, এক সিঁড়িকার বসে যাচ্ছে। পাহাড় ট্রেক করতে করতে এরকম ঝিরিপথের সন্ধান পেলে দেখেন কি শান্তি করে ভাইয়ারা আপুরা নিজেদের মনটাকে, প্রাণটাকে, শরীরটাকে শান্ত করে নিচ্ছে। চাইলে আপনারাও করতে পারেন।
এইরকম পাহাড়ের বাঁকে বাঁকে তেঁতুলের শরবত, কলা, তেঁতুল বাড়াই দিছো। আমরা এখন ধূপপানি পাড়ায় চলে আসছি। এটা হচ্ছে ধূপপানি ঝর্ণার আগে ধূপপানি পাড়া। এখান থেকে আরো 25 মিনিট হেঁটে আমাদেরকে ধূপপানি ঝর্ণা যেতে হবে। এখানে হচ্ছে থংচং জনগোষ্ঠী বসবাস করে আর কি এখানে এই পাড়ায়। এখন আম খাবো, পাহাড়ি আম, সেম। অনেক মজার ফ্লেভার, কাঁচা মিঠা টাইপের, বুঝছেন, টক না। আমটা কাঁচা মিঠা টাইপের। এই সিজনে আম তো এখন শেষ, আসলে আমাদের ওদিকে তো আম নাই, বাট পাহাড়ে এখনো আম আছে। পাহাড়ের ওই অংশে প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখেন একদম ঝড়। ওই যে দেখা যাচ্ছে কালো হয়ে আছে, আর এই সাইড রৌদ্রোজ্জ্বল। কি অদ্ভুত পাহাড়ের খেলা, অনেক রোদ না? হ্যাঁ, এদিকে একদম রোদে ঝলমল করছে। এই নামছি, এই পাহাড়টা নামলেই আমাদের সেই কাঙ্ক্ষিত ধূপপানি ঝর্ণা, যেটা শব্দ এখান থেকেই পাচ্ছি, ঝর্ণার শব্দ। চলেন যাই। দেখাবো আমি। This is the jhorna.
বন্ধুরা, আজকের মতো ব্লগটা শেষ করছি। সবাই আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটাকে বেশি বেশি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আর কি বলবো, এইরকম সুন্দর সুন্দর ভিডিও যাতে আপনাদের উপহার দিতে পারি সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।